আগ্নেয়গিরি এটি সম্পর্কে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। পৃথিবীর সবচেয়ে ভয়ানক জিনিসগুলোর মধ্যে একটি হচ্ছে আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরিতে রয়েছে অত্যন্ত গরম লাভা। এটি যে কোনো জিনিস খুব সহজে গলিয়ে এবং পুড়িয়ে ফেলতে পারে। বর্তমানে সমগ্র পৃথিবীতে প্রায় ১,৫০০ সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় ৫০ থেকে ৭০টি আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটে। জ্ঞানের ভিন্ন জগতে এ পর্বে জানব আমাদের গ্রহের সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক প্রক্রিয়া আগ্নেয়গিরি সম্পর্কে। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আমাদের পৃথিবী আসলে সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি নয়। এর নিচে রয়েছে অনেক খনিজ সম্পদ, ম্যাগমা, নানা ধাতু এবং পাথরে গলিত উত্তপ্ত রূপ। সেখানকার তাপমাত্রা প্রায় ৬,০০০ ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীতে ৭টি টেকনিক প্লেট এবং আরও ২৬টি সাব প্লেট রয়েছে। এগুলো সর্বদা এক স্থান থেকে অন্য স্থানে সরতে থাকে। যখন পৃথিবীর নিচে প্লেটগুলো সরতে থাকে, তখন ভারী প্লেটগুলো নিচের দিকে চলে যায় আর হালকা প্লেটগুলো দিয়ে তৈরি হয় পাহাড় পর্বত। যখন ভারী প্লেটগুলো অনেক নিচে চলে যায়, তখন জিওথার্মাল এনার্জি গ্রাউন্ডে প্লেটগুলোর ধাতু এবং পাথর গলতে থাকে। তারপর এটি ম্যাগমাতে রূপ নেয়, আর এই গলার ফলে যে তাপ উৎপন্ন হয় তার কারণে হালকা প্লেটে অধিক চাপ উৎপন্ন হয়, আর এক সময় এই হালকা প্লেটগুলো ফেটে বিস্ফোরণ হয়, যার কারণে মূলত আগ্নেয়গিরি সৃষ্টি হয়। পৃথিবীর সারফেসে সেই আগ্নেয়গিরি থেকে ফিরে আসা লাভা এবং গলিত ম্যাগমা জমতে শুরু করে। এভাবে লাভা এবং গলিত ম্যাগমা চারপাশে জমে তৈরি হয় আগ্নেয়গিরির পাহাড়। এছাড়া আগ্নেয়গিরির ফলে অনেক সময় হাজার মাইল জুড়ে তৈরি হয় ভূমিকম্পের, যা আমাদের পৃথিবীতে অনেক ধ্বংসাত্মক বয়ে আনে। বিশ্বের সবচেয়ে প্রাচীন আর গভীরতম মিঠা পানির হ্রদ বৈকাল, যেটি সাইবেরিয়ার নীলনয়ন বা সাইবেরিয়ার মুক্তা নামেও পরিচিত। সাইবেরিয়ার নীলনয়ন বৈকাল হ্রদ সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।